আমার কাছে একটা টিভি এসছে 28 ইঞ্চি সিঙ্গার SLE মডেল। আমাদের এটা প্যানেল ফল্ট। আমরা এখন প্যানেলটা সারবো, স্যার আপনাদেরকে দেখাবো প্যানেলটা কীভাবে সারতে হয় এবং ফল্ট দেখাবো আপনাদেরকে কীভাবে ফল্টটা আইডেন্টিফাই করবেন। তো টিভিটা আমরা এখন খুলবো। টিভিটার কিছু নাট আমি খুলে রেখেছি কাজ আগানোর জন্য, আর কিছু নাট আছে কারণ সময়ের বিষয়, আমাদের অনেক লং ভিডিও হয়ে গেলে সমস্যা। আমি ছবিটা কি দেবো? আমাদের চারি সাইডে নাট থাকে, নাট খোলার কোনো বিষয় না। যারা টেকনিশিয়ান আপনারা সবাই জানেন কেউ নাট খুলতে হয়। আমাদের ভিডিওতে কোনো অভিযোগই নাই, রিয়েল ভিডিও দেওয়া হয়। আপনারা ভিডিওটা দেখে যে সেই আপনি এটা ছাড়তে পারবেন। তবে ফল্ট যদি ফাইন্ড আউট করতে পারেন তাহলে, ফল্ট যদি ফাইন্ড আউট না করতে পারেন তাহলে তো কেউই পারবেন না ছাড়তে। এই যে আমাদের ফল্ট, আমরা সবার আগে দেখবো ভোল্টেজ ঠিক আছে কিনা। এরকম গ্লাস কিনে নিয়েছি যাতে তলে দিয়ে আমরা ভোল্টেজটা মাপতে পারি। আমি 3টা কাপে 3টে গ্লাস দিয়ে দিই আমার সুবিধার জন্য, 3টা কাপ যাতে আমি পারফেক্টভাবে মাপতে পারি। আমরা ভোল্টেজ সবার আগে দেখবো ভিজিএল। ভিজিএল -6 ভোল্টেজ আমরা দেখছি। ভিজিএল -6 ভোল্টেজ আমাদের এখানে প্লাস ভোল্টেজ দেখাচ্ছে, +6 ভোল্টেজ দেখাচ্ছে। ভিজিএফ দেখা যাচ্ছে হলো, এখন আমরা দেখা যাচ্ছে যেখান থেকে ভিজিএল এর আমাদের ভোল্টেজটা পাচ্ছি না। ভিজিএল ভোল্টেজটা আমরা এখন টানবো। আমি শর্ট তার তৈরি করে রেখেছি, আমরা শর্ট তার দিয়ে চেক করবো আগে ভিজিএল। ভিজিএল টানলে আমাদের প্যানেলটা ওকে হয়ে যাবে। আমরা এখন ভিজিএল তারটা টানবো। এটা কাট করেন, এটা সোজা করেন।
ক্যামেরা এটা সুজা গেলে টিভি ব্যাক হয়ে যাবে না। ও ক্যামেরা কাট করে একটু ক্যামেরা কাট করা যাবে না। কাট করলাম তাহলে আপনার সব ছবিগুলো ভালো আসলো কেন? না না না, তাহলে তো মনে হয় ঠিক টিভিতে আপনার ছবিও খারাপ আসবে। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো মনে খারাপ করে অনেক কাছে দেখি। মানে সারাক্ষণ এরকম দেখতে হতো তাই না? ভিজে এল টানাতে আমাদের টিভি প্যানেল ওকে হয়ে গেল। ভিজিএল আমরা ছবি দেখাচ্ছি আপনাকে। ভিজিএল শুধু অনলি টানলে আমাদের টিভিটা ওকে হয়ে গেল। এই চলছে আমাদের ভিজিএল টানাতে টিভি ওকে। আমরা ফিটিং করে আপনাদেরকে ছবি দেখাচ্ছি, এর মধ্যে পুশ করে রাখবো। হ্যাঁ, মেডিকেল টেপগুলো আমাদের কি করতে হবে, মেডিকেল টেপ ফেলতে হবে তারটা আমরা লাগানোর জন্য। না হলে তারটা যদি আপনার না আটকে তাহলে তো হবে না। চিকন চিকন করে তার কেটে মেডিকেল টেপটা কেটে নিতে হবে, 3 ভাগ 4 ভাগ করে দিতে হবে। মেডিকেল টেপটা পাতলা এবং আঠা ভালো, মেডিকেল টেপটা সহজে নষ্ট হয় না, যার কারণে আমরা মেডিকেল টেপটা ব্যবহার করি। হ্যাঁ, অন্যজন কী ব্যবহার করা যায় না, আমি মেডিকেল টেপটা ব্যবহার করি। যেটাকে আমরা 3 ভাগ করে নেবো একটা ইয়েকে, দেওয়ার পরে এটাকে কাছে আসেন, এটাকে আমরা টেপ করে দেবো। এখন খারাপ করে ছবিটা ভালো আসছে না, তারপর তো ছবি ভালো না আসলে ফোকা দেবেন, তাহলে ভালো চলে আসবে। আমরা টেপটা দিয়ে যে তারটা দিয়ে বাইপাস করলাম, বাইপাসটাকে আমরা প্যানেলটা বসানোর সময় তো অবশ্যই ভালো করে দেখে শুনে বসাবেন। নতুন হাত হলে অবশ্যই সাবধান, আর যাদের পুরাতন হাত তাদের তো বিষয় না, তাকে প্যানেল ছাড়াও দেখতে হবে না।
ভিডিওতে কোনো কাটপিচ নাই, কোনো ভুগিযুগি নাই। ভিডিওটা যে দেখবেন একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, একটা লাইক করবেন। যে কোনো সমস্যা হলে আমাকে একটু রিং করে জানিয়েন, যতদূর পারি চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার। তবে 100% করতে পারবো না, হয়তো বা কিছুটা করতে পারবো। আমি আপাতত দুটো নাট লাগিয়ে দেবো, লাগিয়ে দিয়ে টিভিটা চালু করবো। সম্পূর্ণ নাট লাগাবো পরে, দুটো নাট লাগিয়ে দেই, আপনার ভিডিওটা শেষ করবো। দেখা যাক কি বলে। লাইভ চলছে আপনাদের, কাট পিচ কিছু নাই, সরাসরি লাইভ। এই যে আমাদের ছবি চলে এসছে, প্যানেল ওকে হয়ে গেছে। ছবি ওকে। আসসালামু আলাইকুম। শিরোমঠপুকুর পাওয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আমি সিরাজুল ইসলাম বলছিলাম। আমাকে হেল্প করলো আমার এক বড় ভাই। আসসালামু আলাইকুম। আমার এখানে উনি অনেক দিন থেকে আছেন, কাজ শিখেন, এবং উনি ইঞ্জিনিয়ার এক জায়গায়, এবং কাজ শেখার চেষ্টা করছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে। আসসালামু আলাইকুম।